হ্যালো ভিউয়ার্স, বার্ড লাভার একটি পাখি, তারা সারাদিন খুব চটপটের মাধ্যমে কাটিয়ে থাকে তাদের সময়। আপনারা লাভবার্ড পাখি কলোনিতেও পালতে পারবেন, খাঁচায়ও পালতে পারবেন। সর্বপ্রথম কলোনির পাটা আসি। কলোনিতে যদি আপনি লাভবার্ড পাখি পালতে চান, সেক্ষেত্রে আপনার পরিশ্রমটা খুব কম হয়, কারণ খাবার, পানি আর দিয়ে রাখলেই হবে প্রতিদিন। তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা নাই, কারণ তাদের প্রতি এত টেককেয়ারও আপনার করতে হয় না। আর যদি আপনি খাঁচায় পালতে যান, তাহলে আপনার প্রত্যেকটা খাঁচার জন্য আলাদা আলাদা খাবার, পানি আপনাকে দিতে হবে। তার জন্য আপনার কিছুটা হলেও সময় আপনার অপচয় হবে। আর কলোনিতে যদি আপনি পালেন, তাহলে সেক্ষেত্রে একটি সমস্যা আছে যে আপনারা বিভিন্ন মিউটেশনের পাখি একসাথে পালতে পারবেন না। আপনাকে যে কোনো 1 বা 2 মিউটেশনের পাখি আপনাকে কলোনিতে পালতে হবে, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা ভালো আসবে। আর খাঁচায় আপনি সব ধরনের মিউটেশনের পাখি আলাদা আলাদাভাবে আপনি পালতে পারবেন, সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা মিউটেশনের বেবি আপনারা পাবেন, এবং সেটা টেক কেয়ার করতে আপনাদের একটু ঝামেলা হলেও কিন্তু এই খাঁচায় পালা লাভবার্ডের আপনার খুব লাভবান হবে। লাভবার্ডের অনেকগুলো জাত আছে, তার মধ্যে আপনার রেড হেড অপার লাইন, যেটা এই পাখিটা আপনার সবার এক ধরনের কাছে প্রিয় পাখি। আর ব্লু মার্কস যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটাও একটু আপনার দামি পাখি লাভবার্ডের মধ্যে। আরও অনেকগুলো মিউটেশন আছে, রোজি, ফিশার লাভবার্ড, পিস অপার লাইন। যাই হোক, আপনার যে লাভবার্ড পালতে চান, সর্বপ্রথম আপনি যদি খাঁচায় লাভবার্ড পালতে চান, তাহলে খাঁচার সাইজটা হবে 24x24 খাঁচায় আপনার লাভবার্ড পাললে, তাহলে আপনার লাভবার্ড সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা অধিক হারে করবে। ছোটো খাঁচাতে লাভবার্ড ডিম বাচ্চা করাটা একটু অসুবিধা হয়ে যায়, তাই আপনারা খাঁচা কেনার সময় অবশ্যই 24x24 সাইজের খাঁচা কিনবেন। খাঁচায় পালতে হলে আপনাকে 3টি জিনিস আপনার খাঁচায় সবসময় রাখতে হবে। একটি হলো খাবারের পাত্র, একটি হলো পানির পাত্র, আর গিটের পাত্র। এই 3টি জিনিস আপনার খাঁচায় রাখতে হবে, এবং খাঁচার মাঝ বরাবর একটি খেলনা জাতীয় কিছু আপনার ঝুলিয়ে দিতে হবে, যেন তারা খেলতে পারে। সেক্ষেত্রে আপনারা বাজারে পাখির দোলনা পাওয়া যায়, অথবা পাখির চুড়ি, বড় ধরনের চুড়ি পাওয়া যায়, চুড়ি আপনি ঝুলিয়ে দিতে পারেন। আর খাঁচা তাদের দাঁড়ানোর জন্য অবশ্যই তো কাঠ বা বাঁশ ব্যবহার করতেই হবে। এই সবগুলো আপনার যদি উপকরণ আপনি দিয়ে লাভবার্ড পালেন, তাহলে আপনার লাভবার্ডের থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। আর লাভবার্ডের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার তার খাবারটা ঠিকমতো আপনার দিতে হবে। সিড মিক্স খাবারটা সবসময় তার খাঁচায় রাখতে হবে। তার পাশাপাশি আপনি তাদের ফলমূল, শাক জাতীয় খাবার দিতে হবে। আপনার ফলমূল, শাক সপ্তাহে 2 দিন দিলে চলবে, কিন্তু সিড মিক্সড খাবারটা আপনার সব সময় দিতে হবে।
আর খাবারটা আপনার প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে। আর আপনারা এক জোড়া লাভবার থেকে বছরে 3 বার ব্রিডিং করাতে পারবেন। আপনার যদি খাবারের মান যদি ভালো হয়ে থাকে তাহলে আপনারা 4 বারও তাদের কাছ থেকে ডিম বাচ্চা পেতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনার 3 বার তাদের কাছ থেকে ব্রিডিং করানো। প্রতিবার আপনার তাদের কাছ থেকে 3 থেকে 5টি করে বাচ্চা আপনারা পেয়ে থাকবেন। এভারেজ হিসাব করলে আপনারা এক পেয়ার লাভবার থেকে 5,000 টাকার মতন বাচ্চা আপনারা সেল করতে পারবেন। সেক্ষেত্রে বছরে যদি আপনি 3 বার ধরেন তাহলে আপনার এক জোড়া লাভবার থেকে 15,000 টাকা বছরে অনায়াসে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার লাভবারের খাবার এবং তাদের মেডিসিনটা একটু আপনার খেয়াল রাখতে হবে। আপনার খাবার মেডিসিনটা যদি সঠিকভাবে আপনারা দিতে পারেন তাহলে তাদের কাছ থেকে বছরে আপনার 15,000 টাকা আয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হিসাব করেন যে আপনি কয় জোড়া লাভবার পালবেন। আরেকটি বিষয় হলো, আপনারা যদি আমার ভিডিও দেখে যদি রানিং পাখি কেনার আগ্রহ পোষণ করেন তাহলে সেটা বলবো এক ধরনের বোকার মতো হবে। কারণ রানিং পাখি আপনারা না কিনে বাচ্চা অ্যাডাল্ট পাখিগুলো কিনেন তাহলে সেক্ষেত্রে আপনার সেই পাখি দ্বারা আপনি অধিক লাভবান হবেন। কারণ রানিং পাখি আপনার দেখা যাবে যার কাছ থেকে আপনি আনছেন তার কাছে যেভাবে সেট আপ হয়েছে আপনার কাছে সেভাবে সেট আপ হতে অনেকটা সময় লাগবে। তাই আপনারা অ্যাডাল্ট পাখি ক্রয় করার চেষ্টা করুন। আর যদি বাচ্চা পাখি হয় তাহলে আরও ভালো, কারণ তাদের প্রতি একটু যত্নবান কেয়ার দিলেই আপনার তাদের কাছ থেকে ভালো ধরনের রেজাল্ট আপনারা পাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইবার পাওয়ার আশা যোগ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার কথাগুলো যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই তো ডিসলাইক আছে সেটা দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।